কবিতাটির নাম চতুর্থ রাত্রি। আমি কেন এই নাম রেখেছি সেটা আমি আমার অনুভূতি দিয়ে বলতে পারি যে পূর্ণিমা অমাবস্যার বাইরেও আমাদের অন্তরের মধ্যে একটা রাত থাকে। সেই রাতটাই হলো অন্তরাত্মার রাত বা চতুর্থ রাত্রি। নদীটা মজে গেল, ছিপছিপে বেতসলতার মতো নদীটা। জ্যোৎস্না রাত্রে জোনাকি জরির চাদর বুনত। আর নদীটা সমস্ত রাত জুড়ে এলাডিং বেলাডিং খেলতো তাদের সাথে, আর কলকল করে হেসেই চলতো। হঠাৎ অন্ধকার রাতে সে হয়ে উঠত কালো মরুভূমি। তারপর নদীর কোল ঘেঁষে বাতাসের আলতো চলাফেরা, শূন্যে মিলিয়ে যাওয়া শব্দেরা আর দিগন্ত ছুঁতে পারত না। নদী আজও নারী, নিভৃত অমাবস্যার বর্ণমালা। জলের শরীর ছুঁয়ে ভেসে আসে গোপন কথার তরঙ্গ। কারা যেন বলেছিল, অন্ধকারে নদী নিজের ভাষায় কাঁদে, চারদিকের ঘ্রাণ সে বুক ভরে নেয় আর ছুটে চলে নিজের ছায়ার পিছনে। যেখানে আমি আর আমি নয়, এই দুয়ের ফারাক মুছে যায়। চাঁদ চলে গেছে মেঘের কাছে, ভালোবাসা ভিজে গেছে অগোছালো ব্যাকুলতায়। নদী তা জানে, কেননা নদীও তো একদিন ভালোবেসেছিল আলোকে। কিন্তু আজ তার শরীরে শুধু জল নয়, জমে আছে ছায়া। নদী জানে আলো তাকে সাজিয়ে রাখে, আর অন্ধকার তাকে সত্যি করে তোলে। এই রাতেই সে সবচেয়ে সুন্দর, এই রাতেই সে নিঃশব্দ নারী, এই রাতেই সে নিষিদ্ধ নদী।